হাই গাইস, ওয়েলকাম ব্যাক মিষ্টিমণি কিচেন। হঠাৎ করে কেক খেতে ইচ্ছে করছে? খুব সহজেই 2টা ডিম দিয়ে মাত্র 4 মিনিটে আপনিও আপনার ঘরে মাইক্রো ওভেনে তৈরি করতে পারেন খুবই সফট ইয়ামি চকলেট কেক। আর এটা কতটা সফট একটু দেখলেই বুঝতে পারবেন। একটু কেটে দেখাই। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি 2টা ডিম নিয়েছি আর ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। আর এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি এখানে সাদা চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল চিনিও ব্যবহার করতে পারেন। চিনি আর ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার আর 1 টেবিল চামচ কোকো পাউডার। একসাথে আমি চালনির সাহায্যে চেলে নিব। আর দিয়ে দিব কোকো পাউডার। এভাবে অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিব। সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ তরল দুধ দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নিব। কেকের ব্যাটার এমন হবে, দেখলেই বুঝতে পারছেন। আমি যে মাপ দেখিয়েছি এই মাপে যদি সঠিকভাবে তৈরি করেন ইনশাল্লাহ আপনাদের কেক পারফেক্ট হবে। এখানে আমি একটা ওভেন প্রুফ বাটি নিয়েছি আর এই বাটিতে আমি প্রথমে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এবার এখানে দিয়ে দিব কোকো পাউডার। আপনারা চাইলে কাগজও দিতে পারেন, তবে এর আগে আমি কাগজটা দেখিয়েছি সেই জন্য এখানে এবার আমি এভাবে দেখাচ্ছি। পুরোটা আমি এভাবে কোট করে নিব। কোকো পাউডার দিয়ে পুরোটা এভাবে কোট করে নিয়েছি। আর এটা দেওয়ার কারণে খুব সহজেই কেকটা উঠে আসে। এবার এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ঝাঁকি দিয়ে নিতে হবে, ভেতরে কোনো বাতাস থাকলে বের হয়ে যাবে। এবার মাইক্রো ওভেনে আমি 5 মিনিটের জন্য বেক করতে দিব। মাত্র 4 মিনিটে, 5 মিনিটও লাগেনি, মাত্র 4 মিনিটে মজার চকলেট কেক রেডি। এখন এটা অনেক গরম আছে, ঠান্ডা করতে হবে। তৈরি হয়ে গেছে খুবই সফট ইয়ামি চকলেট কেক। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে আর অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।